আগে এই টিকটক সেলিব্রিটিটা এইসব ভিডিও বানাতো, এখন সে একজন একটা বুড়া বিড়িকে বিয়ে করে এখন দেশকে রিপ্রেজেন্ট করার জন্য এইসব ভিডিও বানায়। মানলাম এইসব ফালতু ভিডিও বা জঘন্য ভিডিও আজকাল সবাই বানায়, তো ভাই তোর ধর্মকে ছোট করে বা ধর্ম নিয়ে তামাশা করে কন্টেন্ট তৈরি করার দরকার ছিল ভাই? এইসব ফালতু ভিডিও বানাইতা যে তুমি নাকি এক নারীতেই আসক্ত। আছি, বেশ আছে কি ভাই নাকি এক নারীতে আসক্ত? তুমি এইসব ফালতু ভিডিও বানিয়ে দেশকে রিপ্রেজেন্ট করতে চাইতা, আর এখন সেই ফালতু ভিডিওর মধ্যে তোমার কন্টেন্টের মধ্যে ধর্মকে টাইনে এখন ধর্মকে তামাশা বানায় তুমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাও। বাংলাদেশে এই কুখ্যাত টিকটকার কুখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর যে দেশ তার কন্টেন্টের মাধ্যমে দেশকে রিপ্রেজেন্ট করতে চায়, তাকে আপনারা সবাই চিনেন বিগত কয়েক বছর ধরে টিকটকের মাধ্যমে। এই ব্যক্তি আগে ক্যামেরার সামনে গান লাগে আইসে আগে নাচানাচি করতো, আবার কখনো মেয়ে নিয়েও নাচানাচি করতো এবং গানের সাথে লিপসিং করতো, আবার সে কখনো হিজড়াদের মতো করতো, কখনো আবার মেয়েদের মতন করতো। আবার সে হঠাৎ করে কোনো এক বুইরা বিড়িকে বিয়ে করে, কিসের জন্য বিয়ে করছিল? টাকার জন্য, হ্যাঁ ওই আর কি, ওইটার জন্য বিয়ে করেই সে এখন এই বুইরা বিড়িকে নিয়ে এখন কন্টেন্ট তৈরি করে। ঠিক আছে ভাই, তুই এই বুড়া বিড়িকে বিয়ে করছিস না কি করছিস এটা ভাই তোদের পুরোটাই পার্সোনাল বিষয়, কিন্তু ভাই তোদের কন্টেন্টের কি অভাব পড়ছিল যে কন্টেন্টের ভিতর তোরা ধর্মকে টেনে নিয়ে আসলি? ভাই তোমাদের এই দুজনের সম্পর্কের কোনো ঠিক নাই, এই সম্পর্কের মধ্যে আবার তোমরা পবিত্র একটা জিনিস সেটা ধর্মকে নিয়ে আসো, সেটা যে ধর্মই হোক প্রত্যেকটা ধর্মে সবার কাছে পবিত্র, তোমরা এই কন্টেন্টের মধ্যে এই ধর্মকে টাইনা কেন নিয়ে আসলা ভাই? এখন আসে আমি তাদের সম্পর্ককে কেন অবৈধ সম্পর্ক বলো। অনেকে মনে করতে পারে তারা স্বামী স্ত্রী, হ্যাঁ করেও অনেকে মনে যে তারা স্বামী স্ত্রী, অনেকে আবার ভাই বোনও মনে করে, অনেকে আবার মা ছেলেও মনে করে, কারণ সেই মহিলাটাকে বিয়ে করে তারা স্বামী স্ত্রীর মতন থাকে বা সবার সামনে স্বামী স্ত্রীর মতনই প্রেজেন্ট হয়। অনেকে মনে করতে পারে যে হ্যাঁ এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে থাকতেই পারে বা একসাথে সবকিছু সবকিছু করতে পারে। হ্যাঁ এটা তো আমাদের বাংলাদেশের একটা ট্রেন্ড যে 2 দিনের যার সাথে প্রেম হয়েছে তার সাথেও আজকাল পোলাপাইন স্বামী স্ত্রীর মতনই থাকে। কাজে একটা পুরাই অবৈধ সম্পর্কের মধ্যে আছে এটা আমি বলছি না, এটা তার নিজের মুখের কথা। আপনার মন্তব্যটা শুনতে পাই যে আপনি রিলেশনটা এখন রিভিল করার সময় হয় নাই, প্রজেক্টে আমি রিভিল করবো সে আমার কি হয়। ভাই রে ভাই, সে বলে নাকি তাদের এই সম্পর্কটা এখনো রিভিল করার সময় আসে নাই। ভাই কথাটা কি হাসতে হাসতে খেলতে খেলতে বলতেছে যেন এটা কিছুই না একটা মহিলার সাথে লিভিং এ বা এরকম ভাবে থাকা। তাদের সম্পর্কে কোনো যদি ঠিক না থাকে, যদি তোমাদের সম্পর্কে মা ছেলের যদি ভাই বোনের বা বড় বোনের বা স্বামী স্ত্রী না হয়ে থাকে, তাহলে কেন একসাথে থাকো? ওয়াই? তোমাদের সম্পর্ক নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ তোমাদের মতন টিকটকারদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আর কোনো কিছুই আশা করা যায় না। এবার তোমার ওই বিচির উপর আসা যাক, সরি তোমার কন্টেন্টের উপর আসা যাক। কয়েকদিন আগে তোমরা একটা ভিডিও আপলোড দিছো যে কন্টেন্টের নামে নামাজ পড়ার সময় কিভাবে গার্লফ্রেন্ডের মেসেজ যখন আসে কিভাবে বউয়ের কাছ থেকে বাঁচতো, এই বিষয় নিয়ে। কিন্তু তোমার ফোনে যখন অন্য মেয়ে মেসেজ দেয় এটা থেকে বাঁচার জন্য তুমি নামাজকে ব্যবহার করলা। আমি বুঝি না ভাই এদের ভিডিও কারা দেখে, এদের ভিডিওতে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে। ঠিক আছে ভাই, তোরা নামাজ নিয়ে শয়তানি করছিস, নামাজকে তামাশা করে ভিডিও বানাইছো, সেইটা নিয়ে অনেক রোস্ট হইছ, তারপরেও কেন তোরা আবার এই সেই হিন্দু ধর্মকে নিয়ে তামাশা শুরু করলি ভাই? সাজাগোজা এবং সব অ্যাক্টিভিটিজই ছিল একটা ফটোশুটের জন্য। বুঝলাম তোরা এইসব ভিডিও করো ফটোশুটের জন্য। তোমার একটা মায়ের বয়সী একটা মহিলাকে নিয়ে তুমি হিন্দুদের কস্টিউম পরে তুমি ফটোশুট করে, এটা তুমি কোন ম্যাগাজিনে বা তুমি কোন উদ্দেশ্যে তুমি এইসব ফটোশুট করাচ্ছ ভাই? ছবিগুলা কারা দেখে, কারা এই ছবিগুলা কিনে বা কারা এই ছবিগুলা তোলে? তুমি যে এই মায়ের বয়সী একটা মহিলাকে নিয়ে এই ছবিগুলো যে তুলেছো, এটা কোন ধরনের মডেলিং? ভাই সব মডেলিং কোনো কিছুই না, আসলে তোমরা ভিডিও বানাও যাতে তোমরা সবসময় আলোচনায় থাকতে পারো, আর যত আলোচনায় থাকতে পারো তত তোমরা ট্রেন্ডিং এ থাকতে পারবে, আর যত ট্রেন্ডিং এ থাকতে পারবে তোমাদের তত ভিউজ আর তত সাবস্ক্রাইবার বাড়বে। এইসব কন্টেন্ট বানাও আর বলো নাকি রোস্টাররা তোমাদের রোস্ট করে নাকি তাদের সংসার চলে। সিরিয়াসলি ব্রো, এসব কন্টেন্ট বানায় নাকি আবার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা যায়? এগুলো দেখার পর ভাই মনে হয় যে আজকে থেকে রোস্টিং ছেড়ে দেবো। প্রত্যেকটা ধর্ম সবার কাছে পবিত্র স্থান, সে যে ধর্মই পালন করুক বা সে যে ধর্মেরই অনুসারী হোক না কেন। একজন মানুষ যখন তার লাইফে সবকিছু শেষ হয়ে যায় বা যখন সে ডিপ্রেশনে থাকে, তখন সে যদি মসজিদে বা মন্দিরে বা গির্জায় এসে হাত জোর করে বা মোনাজাত করে যদি তার জীবনের বেঁচে থাকার একটা লক্ষ্য খুঁজে পায়, তাহলে আপনার আর আমার কি সমস্যা ভাই? দয়া করে আমরা কোনো ধর্মকে ব্যবহার না করে আমরা কোনো কন্টেন্ট বা ভিডিও বানাবো না, বা কোনো ধর্মের দোহাই দিয়ে আমরা কোনো ভিউজ বা কোনো লাইক মানুষের কাছে যাবো না। তাই ধর্মের দোহাই দিই না, যদি মন থেকে ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক।